ওয়েলকাম ইয়ামাহা প্রো লাভার থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন R15M বাইকটির মাইলেজ কম এবং বাইকটির সাউন্ড সমস্যা, এবং বাইকের মালিক আমার সাথে শেয়ার করছে সে লোকাল গ্যারেজে বাইকটি দেখাইছিল। দেখানোর আগে বাইকের সাউন্ড খারাপ ছিল কিন্তু মাইলেজ ঠিকঠাক ছিল। সে ভাই সঠিক সমাধান পায় না, তাই সে এখন শোরুমে আসছে। বাইকটি আমি ট্রায়াল দিয়ে দেখলাম যে সাউন্ড ঠিক হয় নাই, তার সাথে সাথে মাইলেজ অনেক কমে গেছে। তো আমি বাইকটি স্ট্যান্ডার্ড ওয়েতে কাজ করব, আশা করি সাউন্ড এবং মাইলেজ সমস্যা ঠিক হইবে। আমার কাজ করার সিস্টেমটা দেখার ইচ্ছে থাকলে ফুল ভিডিওটি দেখুন। আগে ভাই যে কাজ করছে সে কাজে যে ভুল হয়েছে সেগুলোও দেখুন। বাইকটির ভ্যালভগুলো ওভার টাইট দেওয়া, মানে টেপিটগুলো ওভার টাইট দেওয়া, যে কারণে বাইকটির মাইলেজ অনেক কমে গেছে। এই জন্য সাউন্ডও অনেক খারাপ আসতেছে। স্পেশাল টুলস দ্বারা কাজ না করলে এই সমস্যাগুলোই হয়। এই ভাই যে আগের লোকাল গ্যারেজে কাজ করেছে হয়তো বা সেখানে স্পেশাল টুলস নেই, যে কারণে এই সমস্যাগুলো হয়েছে। তো চলেন স্পেশাল টুলস দ্বারা কাজগুলো করি। এখন আমি ইনটেক ভ্যালভ অ্যাডজাস্ট করব 0.10 mm দিয়ে। ফিলার গেজ দিয়ে ভ্যালভ অ্যাডজাস্ট করার সময় প্রতিটা ভ্যালভের উপরে নাটগুলো মানে স্ক্রুগুলো টাইট দেওয়ার পরে
ফ্লেয়ার গেস্টে নাড়াচাড়া দিয়ে দেখতে হবে দুইটি একসাথে বের হইতেছে কিনা। যদি দুইটি একসাথে না বের হয় তাহলে আবার সুন্দরভাবে অ্যাডজাস্ট করতে হবে। দুইটা যখনই একসাথে বের হবে, দুইটি একসাথে নড়াচড়া করবে, মানে দুইটি বাল্বের মাথা দিয়ে যখন একসাথে ফ্লেয়ার গেস্টে বের হয়ে যাবে তখন বুঝুন ঠিক আছে। এই যে দেখেন দুইটা বাল্বের মাথা দিয়ে একসাথে বের হইতেছে, খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়েছে। এখন এক্সস্ট ভ্যালভ অ্যাডজাস্ট করব 0.20 mm দিয়ে। এই যে দেখেন ফ্লেয়ার গেস্টে ঢুকানোর পরে দুইটা একসাথে নাড়াচাড়া দিলে এক মাথা নড়তেছে আর এক মাথা অ্যাডজাস্ট মানে ফিক্সড হয়ে আছে। এটা অ্যাডজাস্ট করতে হবে খুব সুন্দরভাবে যেন দুটো মাথা একসাথে বের হয়ে যায়। এখনো হয় নাই। আবার দেখি, এইবার হয়েছে মনে হইতেছে। আবার ট্রাই, না এখনো হয় নাই। এবার দেখি, এখনো হয় নাই। আবার দেখি, এইবার হয়েছে মনে হইতেছে। আরেকবার ট্রাই, হ্যাঁ এইবার পারফেক্ট। এইভাবে করলে একদম অ্যাকুরেট কাজ হইবে। তো বাইকের কাজ শেষ, এখন সেটিংস করব, মানে বাইকটি ফিটিংস করব। আর টুকটাক কাজ করা হয়েছে বাইকটিতে, সব কাজ দেখানো হয় না, শুধু গুরুত্বপূর্ণ যে কাজটা এই যে দেখানো হয়েছে। তো কাজটা শেষ করি, সাউন্ডের কি অবস্থা দেখি। আপনারা ততক্ষণে একটি লাইক, মতামত কমেন্টে জানান। সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন নেক্সট ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো অবশ্যই শেষ, বাইকটি স্টার্ট করার সময় হয়েছে, আমি স্টার্ট করি। আপনার সাউন্ডটি শুনুন, আমিও শুনুন। সাউন্ড খুব সুন্দর হয়েছে। তো বাইকটি লাস্টবারের মতো একবার রোডে চালাবো, তারপরে কাস্টমার হাতে হ্যান্ড ওভার করে দিব। খোদা হাফেজ, সব সময় ভালো থাকবেন।